এগুলো এইখানে এসছে, এইখানে সব জয়েন্ট হয়েছে। এর মধ্যে গাদা কন্ট্রোলের মাল আছে তো, সিজ করে রাখতে হবে। এটা কত আছে? 3 কোর, তাই তো? এটা আছে 5 কোর, 2 3 4 4 কোর, তাই তো? 2 নম্বরে, ঠিক আছে। 2 নম্বর। এই লাইনটার মধ্যে, এইগুলোর মধ্যে কোথাও শর্ট হয়েছে। রাহুল দা, এইখানে এটা কি আছে গো? হ্যাঁ, এইগুলো কি আছে? এইখানে সেন্সার আছে এগুলো? পয়সা থাকলে দাও তো, চা আনতে যাচ্ছে, চা খাই। এই যে পয়সা থাকলে দাও। এইখানে এইখানে 3টে সেন্সার আছে, ওর মধ্যে কোথাও শর্ট আছে। কোনটা? ওইদিকে কে আছে জানতে না? তারা 5 টাকা নাও। তারা ওখানে এখন হাওয়া বেরো না, পুরো পুরো না। ওই ওই হ্যাঁ দাও, ওইদিকে দাও, এদিকে হাওয়া মেশিনটা এখানে নিয়ে আসো। রাহুল দা, 10 টাকার ব্যবস্থা করো না। দেখো এই কেবিলটা এসছে, এই কেবিল তোর বল। ও বলছে আমি চালাবো, আমি চালু করে দিই বলে ওই বোর্ডে অন করা ছিল, মাল আবার অফ করেছে। তারপরে দিয়ে এসে পড়া ये शॉट मारा है ना? नहीं, एक ही है। ছোটো খাটো अर्थिंग से शॉट ও ওটা 800, সবই 8 আছে। আসল লাইনটাই তো অন হচ্ছে না। এটা যে ইয়েটা দিচ্ছে, এই লাইনটা যে অন করবে, এটা অন হচ্ছে না। शॉट मारा। লাইনটা কিন্তু শর্ট আছে, কোনো रुको। এটা দাঁড়া, আমার ফোন করে দেখি। एक 2 नंबर है, एक 2 नंबर है, 3 नंबर किधर गया? इसमें 3 नंबर है।